আজকের এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে কাঠমিলের জন্য লাইসেন্সের অনলাইন আবেদন আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা চলে আসবেন গুগলে আসার পরে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট সমিল লাইসেন্স আপনারা লিখে সার্চ করবেন। লিখে সার্চ করার পর আপনাদের কাছে ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট এটা এখানে শো হবে, ভালো করে দেখে নেবেন এবং এই লিঙ্ক ভিডিওর যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানেও রইবে। ক্লিক করার পর আপনাদের কাছে ঠিক এইভাবে ওয়েবসাইটটি চলে আসবে। এখানে আসার পরেই আপনারা দেখতে পাচ্ছেন হোম পেজের ইন্টারফেসটি এরকম দেখাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের কাছে পেজটি এইভাবে লোড হবে, আপনারা একটু ওয়েট করবেন। এইভাবে একটা রেজিস্ট্রেশন করার জন্য একটা ফর্ম চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের যে ইনফরমেশন সেগুলো দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে আপনাদের ইউজার নেম আপনাদেরকে করতে হবে। করার পর এখানে ডেট অফ বার্থ দেবেন এবং পাসওয়ার্ড এখানে আপনারা দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এখানে এটা আপনাদের ক্যাপচার দেখা যাবে। এখানে এটা যোগ বিয়োগ গুণ ভাগ থাকবে, সেইটার অ্যান্সার দিয়ে আপনারা এখানে অ্যান্সারটি দেবেন। দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন লগ ইন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে লগ ইন করার জন্য একটা ফর্ম খুলে যাবে। তো বন্ধুরা, এখানে আপনারা যে ইউজার নেম দিয়েছিলেন এবং যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি দেবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচারের যে অ্যান্সার রয়েছে সেটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে সাইন ইনে আপনারা ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাদের কাছে ভেরিফিকেশন করার জন্য আপনাদের ফোনে ওটিপি পাঠানো হবে। তো ওটিপির জায়গায় আপনারা ওটিপিটা বসিয়ে দেবেন। বসানোর পর নিচে দেখতে পাচ্ছেন সাবমিট, এই অপশনে আপনারা ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাদের কাছে পেজটি একটু লোড হবে, আপনারা একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে ঠিক এরকম ভাবে ইন্টারফেসটি শো হবে। তো উপরে দেখতে পাচ্ছেন এখানে নিউ লাইসেন্স, রেনুয়াল, ওনারশিপ চেঞ্জ, এখানে প্রত্যেকটা জিনিস এখানে রয়েছে এবং ইউজার ম্যানুয়ালি আপনাদের রয়েছে এবং এখানে আপনার যে ইউজার নেম সেটা এখানে শো হবে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে নিউ লাইসেন্স, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে লাইসেন্স আবেদন করার জন্য যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি চলে আসবে, আপনারা একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, এখানে কি কি আপলোড করতে হবে এগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনারা এগ্রি সাবমিট করবেন। সাবমিট করার পর দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর নিউ লাইসেন্স, এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে পেজটি একটু লোড হবে, আপনারা একটু ওয়েট করবেন। তো বন্ধুরা, এরকম ভাবে আপনাদের কাছে আবেদন করার জন্য একটা ফর্ম চলে আসবে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আপনাদের ইনফরমেশন গুলো দেবেন, স্টেট অ্যাপ্রুভেল, ক্যাটাগরি, এখান থেকে আপনার কোন ক্যাটাগরি সেটা আপনাকে দিতে হবে। তারপর এখানে প্রত্যেকটা জিনিস আপনার এখানে সময় মান্থলি ইয়ার অ্যাপ্লিকেশন, এখানে আপনার ডিস্ট্রিক্টে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনাদের স্পেশাল এসসিএলসি অ্যাপ্রুভ রয়েছে কিনা সেটা আপনাদেরকে দিতে হবে। এখানে সমস্ত ইনফরমেশন দেওয়ার পর নিচে আপনারা চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন আপনাদের ইউনিট বা লোকেশন, সেই লোকেশনটা আপনাদের এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে পর্চা বা আরো কপির যে ল্যান্ড কপি সেটা আপনাকে দিতে হবে। দেওয়ার পর এখানে ইউনিট ইনফরমেশন আপনারা দেবেন, প্রফেশন, অ্যাপ্লিকেশন টাইপ, এখান থেকে আপনারা ইন্ডিভিজুয়াল বা সোলো পার্টনারশিপ কি কোনটা আপনার বা প্রাইভেট লিমিটেড সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখান থেকে ওনারশিপ টাইপটা আপনারা দেবেন। এখান থেকে আপনাদের ল্যান্ড কপি দিতে হবে। দেওয়ার পর এখানে ক্যাপিটাল ভ্যালু, এমপ্লয়ার কতজন রয়েছে, ডেলি ওয়ার্ক কিনা বা ক্যাপিটাল ইনভেস্টমেন্ট, এগুলো সমস্ত কিছু রয়েছে। নিচে দেখতে পারেন সোর্স অফ টিম্বার, তো এখানে আপনারা দেবেন। দেওয়ার পর এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা নেক্সট যে সেভ এবং প্রসেস যে রয়েছে নেক্সটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের পার্সোনাল ইনফরমেশন, এখানে ওনার নেম আপনাদের দিতে হবে, ওনার বাবার নাম, মায়ের নাম, জেন্ডার, ফটোগ্রাফ, এগুলো সমস্ত ইনফরমেশন দিতে হবে। এখানে আপলোড আইডেন্টি কপি, প্যান কার্ড ডিটেলস আপনাদেরকে দিতে হবে। মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন। বসানোর পর ইমেল আপনারা এখানে বসাবেন। বসানোর পর আপনাদের জিএসটি রেজিস্ট্রেশন আছে কিনা সেটা আপনাকে দিতে হবে। তো থাকলে ইয়েস, নাহলে নো করে দেবেন। এবং ওনার যে অ্যাড্রেস, এই অ্যাড্রেস দিতে হবে। দুটো অ্যাড্রেস যদি সেম হয় তাহলে এটা আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। টিক করার পর সেভ এবং নেক্সট প্রসেসে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মেশিনারি যে ইনফরমেশন, যন্ত্রপাতির যে ইনফরমেশন সেটা আপনাদেরকে দিতে হবে। তো এখান থেকে আপনারা ভার্টিক্যাল ড্রোড স্রো, এগুলো প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দিতে হবে। তো এখান থেকে আপনার প্রত্যেকটা ইনফরমেশন এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আপনার নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন নেক্সট এবং সেভ প্রসেস, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে অ্যাপ্লিকেশন ইনফরমেশন, এখানে ওনার নেম, অ্যাপ্লিকেশন আইডি, ক্যাটাগরি, এগুলো সমস্ত কিছু পড়ে যাবে। পড়ার পর এখানে এই দুটো টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পর আপনারা ফাইনাল সাবমিশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের কাছে পেমেন্ট অপশন চলে আসবে। পেমেন্ট অপশন চলে আসার পর আপনারা প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাছে পেমেন্ট অপশন চলে আসবে। তো আপনারা এখান থেকে পেমেন্ট করবেন। পেমেন্ট করলে আপনাদের প্রসেস হবে। প্রসেস হওয়ার পরে আপনাদের যে লাইসেন্স, সেই লাইসেন্সটা আপনারা জেনারেট করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন। তো অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনাদের যদি কোনো রকম প্রয়োজন হয় হেল্পের, সেক্ষেত্রে আপনারা এখান থেকে ইউজার ম্যানুয়ালি যে ভিডিওটি রয়েছে এটা দেখে আসতে পারেন। এখান থেকে আপনার রেনুয়াল, ওনার চেঞ্জ নেম সমস্ত কিছুই আপনারা এখান থেকে করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আপনি যদি ডিজিটাল পয়েন্ট ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য।